নমস্কার, আজকে আমরা দেখব গেমিং মেকানিক্যাল কিবোর্ড আওলা 2088। তাই করবো শাউট আউট টু ইউজি রোস্টারের ভিডিওসগুলো গিয়ে দেখুন, তেমন গেমিং ভিডিওস বানায়, লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে দেবো। গেমিং নিয়ে কথা বলছি তো গেমিং কিবোর্ড নিয়ে তো কথা বলতেই হবে। গেমিং মেকানিক্যাল কিবোর্ড প্রথমবার আমি রিভিউ করছি। গেমিং মেকানিক্যাল কিবোর্ডের মধ্যে আমরা দেখে নেব দেখুন কীগুলো কেমন দেখতে। নামপ্যাড দেওয়া হয়েছে এর মধ্যে, তার সাথে ভলিউম আপ ডাউন করার জন্য একটা হুইলও। তারপরে যদি আমি বলি এটার যে কীগুলো ব্ল্যাক রঙের মধ্যে, আর পেছন দিকে যদি আমি দেখি এর মধ্যে লেভেল 1-এর সুইচ দেওয়া হয়েছে, যেটা আপ ডাউন করার জন্যে কিবোর্ডটাকে একটা সিনেমেটিক লুক নিয়ে নেবো আমি এটার কিবোর্ডের মধ্যে। তারপর দেখবো এর মধ্যে কী কালার আছে। কী কালারের মধ্যে যদি আমরা বলি, দেখুন একটা তো স্ট্যাটিক কালার হয়ে গেল, ব্রেথিং কালার তো হয়ে গেল, ব্রেথিং এফেক্ট বা স্ট্যাটিক এফেক্ট এর মধ্যে আছে। তারপর যদি আমি বলি এর মধ্যে একটা রেনবো এফেক্ট দেখতে পাবো আমি, রেনবো এফেক্ট বা এটাকে ওয়েভ এফেক্ট আমিও বলতে পারি। দারুণ লাগছে দেখতে, দেখুন খুবই। মাঝখান দিকে হতে পারে, সাইড দিকেও হতে পারে, বা একদিক থেকেও হতে পারে। রেনবো এফেক্ট এর মধ্যে এটা বলি, বা ওয়েভ এফেক্ট। তারপর যদি আমি বলি এটার মধ্যে বাকি কালার্সগুলো কী পাবো, এর মধ্যে দেখুন একটা সিঙ্গেল বাটন ওয়েভ করার মতন একটা এফেক্ট এর মধ্যে পাবো আমি। তারপরে একটা সিঙ্গেল লাইন ওয়েভ এফেক্ট একটা পেয়ে যাবো আমি, শুধুমাত্র ওই লাইনটাই, যে লাইনে আমি কিটা দাবাবো সেই লাইনে হবে। আর যেটা সিঙ্গেল কি প্রেস যে এলইডি এফেক্টটা, সেটা তো পাবো এর মধ্যে। দারুণ লাগছে না কিবোর্ডটা দেখতে? তো এটাকে আমরা কিনতে পারবো banggood.in থেকে। ব্যাঙ্গুড আমাকে স্পন্সর করেনি, কিন্তু প্লিজ ব্যাঙ্গুড দেখছেন তো আমাকে স্পন্সরটা দিয়ে দিন। ইন্টারনেটে গিয়ে করে এই কিবোর্ডের নামটা লিখুন, banggood.in-এ যান আর কিবোর্ডটা নিয়ে নিন, আর করে নিন আপনার পিসি সেট আপকে আরও দারুণ। তাহলে যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেন বাঙালি টেক চ্যানেলকে।